নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল রূপ রান্না। রূপ রান্নাতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খুব সিম্পল ভাবে, খুব সহজ পদ্ধতিতে হেলদি গ্রিল চিকেন বানিয়ে দেখিয়েছি। অসাধারণ খেতে চিকেন ডিশ, বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। গ্রিল চিকেন বানানোর জন্য আমি এখানে চিকেন ব্রেস্টের পিস নিয়ে এইভাবে ফিলে করে কেটে নিয়েছি। এক একটা ফিলে 100 গ্রাম করে ওজন আছে। এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার তাতে দিচ্ছি আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ নুন। আর দিচ্ছি 1 টেবিল স্পুন লেবুর রস। এবার নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস আমি চিকেন ব্রেস্ট পিসে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 15 মিনিটসের জন্য এইভাবে রেখে দিচ্ছি। এটা আমি ফার্স্ট রাউন্ড ম্যারিনেট করলাম। ফার্স্ট রাউন্ড 15 মিনিটসের জন্য যতক্ষণ ম্যারিনেট করে রেখেছি, ততক্ষণ আমি সেকেন্ড রাউন্ডের জন্য একটা প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়ে তাতে আমি 2 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। এটা আমি হাফ অ্যান আওয়ারের জন্য হ্যাং করে রেখেছিলাম। এবার তাতে দিচ্ছি এখানে 1/2 ইঞ্চি আদা নিয়ে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 8টা রসুনের কোয়া। এখানে রসুনের কোয়াগুলো খুব ছোট বলে আমি 8খানা দিলাম, আপনারা 5-6টাও দিতে পারেন। দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তাতে দিলাম 1 টেবিল স্পুন অলিভ অয়েল। অলিভ অয়েল যদি না থাকে আপনাদের কাছে, সেক্ষেত্রে সাদা তেলেও প্রিপারেশন করতে পারেন। আর 1 টেবিল স্পুন টমেটো পিউরি। এবার সমস্ত ইনগ্রেডিয়েন্টস আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। চিকেন ফার্স্ট রাউন্ড 15 মিনিটস ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড রাউন্ডের যে পেস্টটা রেডি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এই ম্যারিনেশনটাও বোথ সাইড খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি আরো 45 মিনিটসের জন্য রেখে দেবো। টোটাল 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে আমি এরকম একটা গ্রিল প্যান নিয়ে তাতে 1 টেবিল স্পুন অলিভ অয়েল দিয়ে দিলাম। তেল একটু প্যানের সব সাইডে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। এবার তেল একটু গরম করে নেব। তেল একটু গরম হয়ে আসার পরে আমি এইভাবে একটা করে ব্রেস্টের ফিলে নিয়ে আস্তে করে প্যানের মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে আমি একটু ম্যারিনেটেড মশলা লাগিয়ে দিচ্ছি। এবার এক সাইড আমি হাই ফ্লেমে 4 মিনিটের জন্য ফ্রাই করে নিচ্ছি। হাই ফ্লেমে এক সাইড 4 মিনিট ফ্রাই করে নেওয়ার পরে আমি এটা আস্তে করে উল্টে দিয়ে অপর সাইডে আমি 4 মিনিট হাই ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি। হাই ফ্লেমে বোথ সাইড 4 মিনিট করে ফ্রাই করে নেওয়ার পর এভাবে উল্টে দিয়ে লো ফ্লেমে আরো 5 মিনিট করে বোথ সাইড ফ্রাই করে নিচ্ছি। আরো 5 মিনিটস করে বোথ সাইড ফ্রাই করে নেওয়ার পরে আমার গ্রিল চিকেন রেডি হয়ে গেছে। আমি গরম গরম পরিবেশন করব। রেসিপি যদি ভালো লেগে থাকে, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।